আমি যে এত সুন্দর পিঠা বানাইতে পারি আমি নিজেই জানতাম না। তেলের পিঠাগুলো খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফুলকো লুচির মতো ফুলে উঠেছে। এই পিঠাগুলো আমি আমার লাইফে খুব বেশি বানাই নাই। তবে আজকের পিঠাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। সখী জল ভরিবার ছলে মনের কথা বলবো রে, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে রে, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। কি ভাবছেন শুধু তিলের পিঠাই তৈরি করব? একদমই না। দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। এখানে আমি আরও পিঠা তৈরি করব। তার জন্য এখানে আমি 1.5 কেজি মতো পোলাওর চাল নিয়েছি। এই চালগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে তারপরে পানি ঝরা দিয়ে ভাঙায় নেব। এই দেখেন আমি সুন্দরভাবে এরকম চটকায়ে চটকায়ে ধুয়ে নিচ্ছি যাতে ময়লাগুলো বেরিয়ে যায়। এবার আমি এই ছাঁকনির মধ্যে চালের জল ফেলে ঝরতে দিয়ে দিয়েছি। এবার আমি চালের গুঁড়ো করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে লবণ, একটু বেকিং পাউডার দিয়ে হালকা কুসুম গরম জল দিয়ে এটাকে আমি ভালোভাবে গুলে নেব। মানে এরকম মাখো মাখো করে গুলতে হবে। তারপরে হাত দিয়ে ভালোভাবে চটকাইতে হবে যেন এর মধ্যে কোনো দানা দানা না থাকে। আর দানা দানা থাকলেও যেন সেটা গলে যায়। আমার মা বলতো এরকম অনেকক্ষণ চটকায় চটকায় নিলে পিঠাগুলো নাকি ফুলে। তাই দেখেন আমি প্রায় 7-8 মিনিট মতো এরকম চটকায় নিছি। তারপর আমি জল দিয়ে এটাকে প্রপার জল দিয়ে আর কি এটাকে পিঠা বানানোর জন্য প্রপার ওয়েতে পরিণত করব। আমি গুড়ির গোলাটাকে এরকম ঘনত্বে রেখে দিয়েছি। এরকম গোলানোর পরে এরকম উপর থেকে ছোঁড়ার পরে যদি নিচ দিয়ে এরকম বুড়বুড়ি ওঠে তাহলেই বুঝবেন যে গোলাটা একদম ঠিকঠাক হয়েছে। এখন আমি চুলায় একটা পিঠা বানানোর ছাঁচ বসিয়ে দিয়েছি। এখন আমি আগে একটা তাওয়া দিয়ে নিয়েছি, রুটি ভাজি যে তাওয়া তার উপরে আমি এই ছাঁচটা বসিয়েছি যাতে সুন্দর মতো জালটা পায়। আর আমার আজকে এতই কপাল খারাপ গ্যাসটা ছিল কম। এখন আমি এই পিঠাগুলো এই যে লাল লাল মুরগির মাংস দিয়ে খাবো। আমার অনেক মজা লাগে এই পিঠা খেতে। একদম কি বলবো আমি অনেক পছন্দ করি এই পিঠাটা খেতে। এই দেখেন বানিয়ে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আসলে আমার আর তর সইছিল না। তবে আমি কিন্তু আগেই খাইনি। আমার হাসব্যান্ড, আমার শাশুড়ি এদেরকে আগে দেয়া হয়েছে। তারপর আমি এই যে রান্নাঘরে বসে বসেই খাওয়া শুরু করে দিয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।